দেশ বিদেশের প্রিয় পর্যটকবৃন্দ, কক্সবাজার থেকে আপনাদের জানাচ্ছি সুস্বাগতম। এবার সি ওয়েব অ্যাপার্টমেন্ট থেকে আপনাদের একটি সুন্দর ব্লগ নিয়ে আসলাম। সি ওয়েব অ্যাপার্টমেন্ট কক্সবাজার একটি স্বনামধন্য অ্যাপার্টমেন্ট। 3 রুমের এই অ্যাপার্টমেন্টে আপনি পাচ্ছেন 2টা বেডরুম, একটা ড্রয়িং রুম, ফুল ফার্নিচার, কিচেন রুমের টোটাল ইনস্ট্রুমেন্ট সেট আপ করা আছে। আপনারা চাইলে রান্না করতে পারবেন, ওভেন সহ, ফ্রিজ সহ, আপনার সোফা ফার্নিচার সব কিছুই আছে এই অ্যাপার্টমেন্টে। 3 রুমের অ্যাপার্টমেন্টে আমাদের 2টা বেডরুমে 2টা কিং সাইজ বেড, একটা অ্যাটাচ বাথরুম, একটা কমন বাথরুম। সামনের ড্রয়িং রুমে অত্যন্ত সুন্দর পরিপাটি করে সাজানো রয়েছে আমাদের সোফা ফার্নিচারগুলো। আমাদের 3 রুমের অ্যাপার্টমেন্টে ড্রয়িং রুমে কিছু ফ্ল্যাট আছে, ড্রয়িং রুমেও বেড আছে, কিং সাইজ বেড যেখানে 3 জন থাকা যায়। অর্থাৎ 3 রুমের অ্যাপার্টমেন্টে 3টা বেড ওয়ালা রুম আছে। এমনও বেশ কিছু ফ্ল্যাট আমাদের রয়েছে বিভিন্ন ফ্লোরে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দরভাবে সাজানো এসি রুম এবং অ্যাটাচ বাথরুমের সাথে। সি ওয়েব অ্যাপার্টমেন্ট কক্সবাজারের সুগন্ধা এবং লাবণী বিচের মাঝামাঝি অবস্থিত। বিচ থেকে পায়ে হাঁটা মাত্র 6-7 মিনিট। আপনারা ফুল ভিডিওটি সম্পূর্ণভাবে না টেনে দেখে ভালোভাবে উপলব্ধি করুন, বোঝার চেষ্টা করুন। পছন্দ হলে স্ক্রিনে দেয়া 018292533935 যিনি রিসিভ করবেন ওনার নাম সালাম, আমি নিজে মিস্টার সালাম। বিস্তারিত জেনে, সুযোগ সুবিধা সম্পর্কে জেনে আপনারা বুকিং কনফার্ম করে আসতে পারেন। বিশেষ করে সিজনে আপনারা অবশ্যই বুকিং কনফার্ম করে আসবেন, না হলে রাস্তায় হোটেল রুম পছন্দ করতে করতে আপনাদের সময় চলে যাবে। পরিবার নিয়ে রাস্তায় হয়রানি হবেন। বিভিন্ন মানুষের বিশেষ করে রাস্তায় যেসব দালাল শ্রেণীর লোক রয়েছে, এসব হয়রানি থেকে বাঁচতে আপনাদের অনলাইনে এই সার্ভিস চালু করছি আমরা বেশ কয়েক বছর ধরে। আপনারা নিশ্চিন্তে নিরাপদে আমাদের বুকিং দিয়ে আসতে পারেন। বুকিং দেওয়ার জন্য আপনাদের এনআইডি, ফোন নাম্বার এবং কিছু টাকা অ্যাডভান্স করতে পারেন, নাও করতে পারেন। আর অ্যাডভান্স করলে সাথে মানি রিসিপ্ট নেবেন আমাদের কাছ থেকে, হোয়াটসঅ্যাপ, ইমেল অথবা ইমেতে। তো প্রিয় পর্যটক, কিন্তু আমাদের 3 রুমের অ্যাপার্টমেন্টের পাশাপাশি রয়েছে 2 রুমের কানেক্টিং, যেখানে একটা বাথরুম, 2 রুমে 2টা বেড, 2 জন করে 4 জন বা 3 জন করে 6 জন থাকা যায় এমন। এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদের পার্কিং। আমাদের রয়েছে পার্কিং সুবিধা, লিফট সুবিধা, গিজার সুবিধা, 24 ঘন্টা বিদ্যুৎ সুবিধা, 24 ঘন্টা সিকিউরিটি। আমাদের এই বিল্ডিংয়ে বাঙালি ট্যুরিস্টদের পাশাপাশি ফরেনার ট্যুরিস্টরাও থাকে। তো প্রিয় পর্যটক, ধন্যবাদ। আজকে এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।